আসসালামু আলাইকুম গাইস, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। একজন মানুষ আল্লাহর প্রতি থাকলে সে কত সুন্দর করে নামাজ পড়তে পারে। একটা রানিং গাড়ির মধ্যে সে নামাজ পড়তেছে। এই মুসল্লিটাকে আমি হাজারো সালাম এবং কৃতজ্ঞ জানাই। আমি চেহারা দেখাচ্ছি না, কিন্তু আমার প্রোফাইলের মধ্যে আমার ছবি আছে। কিন্তু উনি নামাজ পড়বে যখন শুনছে, আমি তখনই একটু চিন্তা করলাম যে একটু ভিডিওটা করে ছাড়ি। কিন্তু উনি অনেক আল্লাহর প্রতি আছে, আল্লাহর প্রতি থাকবে। আল্লাহ যেন ওনাকে সবসময় এই আল্লাহর পথেই রাখে, নেক হায়াতে রাখে। আমি